যে সমস্ত বাচ্চাদের কোল্ড অ্যালার্জি আছে, মানে ঠান্ডা কিছুর সংস্পর্শে এলেই বাচ্চাদের হাঁচি কাশি নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু শীতকালে আমাদের অনেক সাবধান থাকতে হবে। তাই শীতকালে তারা যে ঘরে থাকবে সেই ঘরটা যাতে ঠান্ডা না হয়ে যায়, যাতে টেম্পারেচারটা আরামদায়ক হয়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রেখো। ভোরবেলার দিকে বা সন্ধ্যের পর থেকে তাদেরকে যতটা সম্ভব বাইরে কম বার করা যায় সেটাই কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। দীর্ঘক্ষণ ধরে কোনো খাবার যদি আমরা খাইয়ে যাই, সেই খাবারটাও কিন্তু ঠান্ডা হয়ে যায়। সেই ঠান্ডা খাবারটাও দেহের ভেতরে গেলে সেখান থেকেও তাদের কিন্তু কাশি হাঁচি হতে পারে। মেঝেতে যদি তারা খালি পায়ে হাঁটে সেক্ষেত্রেও তাদের ঠান্ডা লাগতে পারে। মোট কথা, বাচ্চার যদি কোল্ড অ্যালার্জি থাকে সেক্ষেত্রে যে কোনো রকম ঠান্ডার সংস্পর্শে এলেই সেখান থেকে তাদের হাঁচি কাশি হতে পারে। এই স্ক্রিনের নিচের দিকে ডান দিক করে 3টে ডট দেওয়া আছে, সেই ডটে ক্লিক করবে, ডেসক্রিপশন দেখতে পাবে। আর সেই ডেসক্রিপশনে কিন্তু আমাদের চ্যানেলে বাচ্চাদের শীতকাল সম্পর্কিত বিভিন্ন ভিডিওর একটা লিঙ্ক আমি দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করো, তারপর সময় করে বাচ্চাদের শীতকালের টোটাল কেয়ার সম্পর্কে বিভিন্ন ভিডিওগুলো দেখে নিও।